সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন এন্ড সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে বলতে চলেছি যে যারা ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করছো কিন্তু ভিডিওতে সাউন্ড আসছে না, যেইভাবে ডাউনলোড করছো না কেন ভিডিওতে কিন্তু কোনো মতে কিন্তু সাউন্ড আসছে না। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে তোমরা এইভাবে ইনস্টাগ্রামে ভিডিও ডাউনলোড করো আর তারপর দেখো তোমার ভিডিওতে কিন্তু সাউন্ড আসতেই হবে। এটা কিন্তু বাধ্যতামূলক, কেননা আমি যেভাবে ডাউনলোড করি আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সাউন্ড আসে। আর তোমরা কীভাবে ডাউনলোড করছো ভাই, যে সাউন্ডই আসছে না? এই ভিডিওটা পুরো দেখো তুমিও বুঝে যাবে যে কীভাবে ডাউনলোড করতে হয়, আর তাহলে কিন্তু সাউন্ড আসবে। তাই কিন্তু তোমার কিন্তু ভিডিওটা মনোযোগ দেখতে হবে। আমি ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো আপলোড করেছি, যে ইনস্টাগ্রামে কীভাবে তোমরা ভিডিও ডাউনলোড করবে যাতে সাউন্ড প্রবলেম হচ্ছে, সেই ভিডিওগুলো কিন্তু আমার কিন্তু ভিউ এসছে মোটামুটি। তো আমি ভাবলাম যে এই প্রবলেমটা কিন্তু সমস্যার সমাধান কিন্তু অনেক কিন্তু পাচ্ছে না, কেননা সময়ের সাথে সাথে কিন্তু ইনস্টাগ্রাম আপডেট হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তাই কিন্তু অনেক সবাই বুঝতে পারছে না কীভাবে করবো না করবো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে তোমরা ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করবে আর সেই ভিডিওটা কিন্তু সাউন্ড আসবে। তো তোমরা কীভাবে ডাউনলোড করছো, এই সাউন্ড আসে না, তো আমি যেভাবে বলবো সেভাবে ডাউনলোড করো আর দেখো কিন্তু ফাইনালি তোমাদের ভিডিও কিন্তু সাউন্ড আসতে কিন্তু বাধ্য। তাই কী করতে হবে, ফটাফট ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম এসছো ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্টে বলে যে তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু অবশ্যই কমেন্টে বলে যে তোমার সমস্যার সমাধান হয়েছে কিনা। তো চলো সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে যাওয়া যাক আর তোমাদেরকে ভালো মতো বোঝানো যাক যে কীভাবে তোমরা ডাউনলোড করবে আর তোমার ভিডিওতে কিন্তু সাউন্ড আসবে। চলো মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্লে স্টোরটাকে আমি ওপেন করব। প্লে স্টোরটাকে ওপেন করে নেওয়ার পর আমি কী করবো, এখানে ইনস্টাগ্রাম সার্চ করব। আর আমার যদি এখানে ইনস্টাগ্রাম আপডেট চেয়ে থাকে তাহলে কিন্তু এখানে আমি আপডেট দিয়ে নেবো। তোমাদের যদি আপডেট চেয়ে থাকে তোমরাও আপডেট দিয়ে নেবে। হ্যাঁ, আপডেটের কারণে এই সমস্ত কিছু হতে পারে, আবার কিছু ক্ষেত্রে অন্য কিছুতেই হতে পারে। তাই আপডেট যদি চাই তো ফটাফট আগে আপডেট দিয়ে নাও। আপডেট দিয়ে দেওয়ার পরে কিন্তু ডাউনলোড করো, দেখো হয়ে যেতে পারে। আর আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে ফলো করে ডাউনলোড করো, দেখো তোমার কিন্তু ভিডিওতে সাউন্ড অবশ্যই আসবে। যে কোনো সমস্যা থাক সেই সমস্যাটা কিন্তু সমাধান হবে। তো আমি কিন্তু এখানে আপডেট দিয়ে দিলাম। আপডেট দিয়ে দেওয়ার পর থেকে কিন্তু আমি ওপেন করব, একটা ইনস্টাগ্রাম থেকে রিলস ডাউনলোড করে দেখাবো আর দেখাবো যে সাউন্ড আসছে না আসছে না। ওকে, তো আমি কিন্তু ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছি আমার আপডেট প্রায় কমপ্লিটের কাছাকাছি। আবারও বলছি, যারা আপডেট করে নেয় একবার চেক করেন আপডেট আছে কি না। তো আমার দেখতে পাচ্ছ ফাইনালি ইনস্টাগ্রাম আপডেট হয়ে গেছে। আমি ইনস্টাগ্রামটাকে জাস্ট ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমি কী করবো, এখান থেকে যে কোনো একটা আমি রিলস সিলেক্ট করবো। ওকে, তো আমি কিন্তু রিলস অপশানে যাওয়ার পর আমি কী করবো, সাউন্ড দিয়ে দেবো। ওকে, সাউন্ড দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম। শুনতে পাচ্ছ কিনা এটা বলতে পারছি না আমি, কেন মাইক ইউজ করছি তো শুনতে নাও পেতে পারো। তো আমি কিন্তু এই রিলসটা কিন্তু ডাউনলোড করে দেখাবো। ওকে, তো আমি সর্বপ্রথমে তোমরা এই অপশানটাতে ক্লিক করবে, দেখো নিচে ভালো করে শেয়ার অপশানটাতে ক্লিক করবে। আবারও বলছি শেয়ার অপশানটাতে ক্লিক করবে, দেখো হ্যাঁ শেয়ার অপশানটাতে ক্লিক করবে। শেয়ার অপশানটাতে ক্লিক করার পর তোমরা একটু স্ক্রল করবে এদিকে, আর এখানে একটা দেখতে পাবে কপি লিঙ্ক নামে অপশান, দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, এই অপশানটাতে ক্লিক করে দেবে। কপি লিঙ্ক যখন অপশানটাতে ক্লিক করবে, লিঙ্ক কপি হয়ে গেল। এখান থেকে তোমরা ব্যাক চলে আসো। এখান থেকে ব্যাক আসার পরে তোমরা গুগলে চলে যাও। ওকে, গুগলে আসার পর তোমরা এখানে সার্চ করবে ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার অনলাইন ফ্রি। ওকে, তো এরকম আমি সার্চ করলাম ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার। তো 2 নম্বরে দেখো একটা ওয়েবসাইট চলে আসছে, দেখতে পাচ্ছ 2 নম্বরে এই ওয়েবসাইটে তোমরা ঢুকে যাবে। ওকে, এটাতে ঢুকে আমি কিন্তু এখান থেকে ভিডিও ডাউনলোড করি, আমার প্রত্যেকটা ভিডিওতে সাউন্ড আসে। এখানে আসার পর আমি কী করবো, জাস্ট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে লোডিং নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিঙ্ক পেস্ট করতে বলছে, দেখতে পাচ্ছ এখানে এই জায়গাটাতে কিন্তু তোমরা যে লিঙ্কটা কপি করেছো এই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দেবে। তো আমি কিন্তু এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। তারপর তো আমি কিন্তু এখানে সার্চে ক্লিক করবো। ওকে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সার্চে ক্লিক করে দেবো। সার্চে যখনই ক্লিক করব তো আমার সামনে কিছু একটা এইরকম ইন্টারফেস চলে এলো। দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার যে ভিডিওটা আমি ডাউনলোড করব লিঙ্ক কিন্তু আমি দিলাম, সেই ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। একবার অ্যাড দেবে, এখান থেকে কিন্তু তোমরা কেটে দেবো। ওকে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু ফাইনালি এখানে চলে এসেছে। আমি ভিডিওটা প্লে করে দেখে দিচ্ছি। ওকে, তো ভিডিওটা দেখতে পেলে তো এখানে আমি কী করবো, যে 1 নম্বর ডাউনলোড আছে কিনা এটা আমি 1 নম্বরে ডাউনলোড করে নেবো। ওকে, তো এটা দেখতে হচ্ছে এটা আমি ডাউনলোড করে নেবো। ওকে, এটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু আমি গ্যালারিতে দেখে দেবো যে সাউন্ড আসছে না আসছে না। ওকে, তো আমি কিন্তু গ্যালারিতে চলে এলাম। গ্যালারিতে আসার পর কিন্তু আমি এখানে ভিডিও অপশানে চলে যাব। ভিডিও অপশানে আসার পর দেখতে পাচ্ছ যে ফাইনালি কিন্তু আমার এখানে ভিডিও চলে এসেছে। আর আমি যখন এটা চালু করবো দেখতে সাউন্ড দিয়ে দিলাম। ওকে, এইভাবে ডাউনলোড করলে কিন্তু তোমার কিন্তু অবশ্যই সাউন্ড আসবে। এইভাবে ডাউনলোড করে দেখো তোমারও সাউন্ড আসবে। ওকে, এইভাবে কিন্তু ইনস্টাগ্রামে ভিডিও ডাউনলোড করতে হয়। যারা আগে অন্যভাবে ট্রাই করেছে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই কাজ করবে এই ট্রিকটা। সো
তোমাদের ভিডিও ডাউনলোড করা এইভাবে হয়েছে, তারপর সাউন্ড এসে কিনা আসছে, ফটাফট কমেন্টে বলবে। আশা করি যে আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা ভিডিও ইনস্টাগ্রামে ডাউনলোড করি, আমার কিন্তু প্রত্যেকটাতে কিন্তু সাউন্ড আসে। তাই তোমাদের সাউন্ড এসে কিনা আসছে ফটাফট কমেন্টে বলবে। আমি যেইভাবে দেখালাম সেইভাবে তুমি ডাউনলোড করো, দেখো তোমার ভিডিওতে কিন্তু সাউন্ড আসতে কিন্তু বাধ্য। তাই কি করতে হবে, তোমার যদি সাউন্ড এসে থাকে, তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে কিন্তু বলবে যে হ্যাঁ আমার সাউন্ড এসছে। আর যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু কি করবে, কিন্তু একটা কমেন্টে বলবে যে আমি কিন্তু এইভাবে ডাউনলোড করলাম তাও কিন্তু সাউন্ড আসছে না, তার জন্য কিন্তু আমি কিন্তু আর একটা অন্য ভিডিও নিয়ে আসবো, সেটা কিন্তু আসবেই সাউন্ড। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই বাই, গুড বাই, ধন্যবাদ।